আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। ভাইরা এসেছিল ধামরাই থেকে ইন্টেল কোর i3 10th জেনারেশন ডেস্কটপ কম্পিউটার নিয়েছে। যাদের বাজেটটি 25 থেকে 26,000 টাকার মাঝে চাচ্ছেন ইন্টেল কোর i3 10th জেনারেশন দিয়ে সেটআপ বিল্ড করতে, তারা এই ভিডিওটি থেকে হেল্প নিতে পারেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল কেমন আছেন? আচ্ছা, আপনারা যে সেটআপটি নিয়েছেন সেটি ইন্টেল কোর i3 10th জেনারেশন দিয়ে এবং সেখানে MSI এর মাদারবোর্ড নিয়েছেন। টোটাল আপনাদের বাজেট কত পড়েছে? 26,000 টাকায়। এবং আপনি কিন্তু যে প্রোডাক্টগুলো নিয়েছেন আপনি নিজেই কিন্তু সেই পার্টসগুলো ক্যালকুলেট করেছেন এবং আমাদের এখানে আসার পরে আপনি যদি কিছু বলার থাকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আমি এখানে আসার আগে অনেক ভিডিও দেখছি মেহেদির ভাইয়ের ভিডিও দেখে কোন প্রোডাক্টের কোন প্রাইস, তারপর তার ওয়েবসাইটে গেছি, সেখান থেকে কোন প্রোডাক্টের কোন প্রাইস সেটাগুলো লিস্ট করে আমার আমার যে কাজটা করবো সেই কাজ অনুযায়ী সেই কোন ডিভাইসটা নিলে পরে সেটা আমার ভালো হবে, এইভাবে আমি আর কি করছি। আচ্ছা, আমাদের ওয়েবসাইটটা বলে দেন। আপনাদের ওয়েবসাইট হলো সেলটেক। সেলটেক বিডি লিখে সার্চ করছেন না? হ্যাঁ, সার্চ করলে মেহেদি ভাইয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া যদি আমি ইউআরএল বলে দিই www.celtec.com.bd। এবং আপনি যে মেইনলি যে প্রোডাক্টগুলো চয়েস করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য ছিল এখানে আপনি রেখেছেন ইন্টেল কোর i3 10th জেনারেশন প্রসেসর, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসরটির প্রাইস পড়েছে 12,500 টাকা এবং প্রসেসরের প্রাইস আরও বাড়ছে। প্রসেসরের ভেতরে নেই অবশ্যই, প্রসেসরটি অলরেডি বিল্ড করা হয়েছে। MSI ব্র্যান্ডের H410M Pro E এই মাদারবোর্ডটি চুজ করেছিলেন। মাদারবোর্ডটির প্রাইস 7,500 টাকা, প্রায় 19,000-20,000 টাকা মাদারবোর্ড প্রসেসরে কাভার হয়ে গিয়েছিল। রাখা হয়েছে ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিং, এভারেস্ট ব্র্যান্ডের। সামনের দিকে একটি ফ্যান আছে এবং LED স্ট্রিপ আছে, পেছনের দিকেও কিন্তু একটি ফ্যান আছে, উপরের দিকে কিন্তু ডাস্ট ফিল্টার আছে। ক্যাসিংটিতে দেখা যায় যে উপরের দিকে ডাস্ট ফিল্টার আছে, চাইলে আরও 2টি ফ্যান এখানে লাগাতে পারবে। এবং আমার কাছে মনে হয়েছে পাশে অ্যাক্রিলিক গ্লাস ফিল্টার আছে এবং পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এয়ার ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। টোটালি এই সেটটি কিন্তু আমার কাছেও দারুণ লেগেছে। আসলে বাজেটটি খুবই কম ছিল, 4GB র্যাম, 320GB হার্ড ড্রাইভ দিয়ে রেভেঞ্জাস ব্র্যান্ডের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে এই কনফিগারটি কাভার করা হয়েছে মাত্র 26,000 টাকায়। ভাইয়ের যদি কিছু বলার থাকতো শেষ মুহূর্তে কাস্টমারদের উদ্দেশ্যে। আপনারা সবাই মেহেদি ভাইয়ের এই সাথে আসবেন। মেহেদি ভাইয়ের অনেক ভালো, আপনারা সাজেস্ট করবে কোনটা ভালো কোনটা খারাপ। আশা করি আপনারা আসবেন এখানে। আঙ্কেলের কিছু বলার আছে? ভালো থাকবেন আপনারা এসেছিলেন ধামরাই থেকে। আচ্ছা, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।